যেই মায়ের কোল থেকে চলে গেছে ছয়টি সন্তান, সে মায়ের অন্তরে কত ছাড়া কোথায় পাবে অন্য কিছু খুঁজে। জানি সদকা জানি, মমতার মূর্তি সেজে মমতাময়ী মা তুমি, কিন্তু সদকা তোমরা তো নারী, কেঁদে কেঁদে সুন্দর ভাবে বুঝিয়ে দিতে পারো। আমরা পুরুষ, পার্থক্য কি জানো? তোমরা কাঁদতে পারো, আমরা কাঁদতে পারি না। শুধু মনের ভেতরটা সর্বক্ষণ সর্বসময় কুড়ে কুড়ে খায়। যাই হোক, ও অনেক কথা বলেছি। এই বলছিলাম যে লখাই কই গো? আমার লাখাই খাইকে তো আমি বড় ভেসে সাজিত করতে পারিনি, তো মাকে আমি তুলে দিয়ে এসেছি। কিন্তু আমি সাজিয়ে দিয়েছিলাম তো। সাজিয়ে দেবার পরে আমার লাখাই আমার কাছে কি করতে আসবে বলো? বললো আমাকে আমি মায়ের কাছে যাব মাতৃ আশীর্বাদ দিতে। আমার লাখাই বলেছি তোমাকে আমার মায়ের কাছে আমি আশীর্বাদ দিতে যাব। কিন্তু না, আমি আমার স্বামীর কাছে আমি মিথ্যে কথা বলেছি। আমার শেষ জীবনের প্রথম কোনদিনই আমি এই চম্পলা নগরে মিথ্যে কথা আমি ব্যবহার করিনি আমার স্বামীর কাছে, কিন্তু সন্তানের জন্য আমি মিথ্যে কথা ব্যবহার। এই সরকা বইমুখ হয়ে তুমি কাঁদছো কেন? স্বামী গো, লক্ষ্মীধর আসেনি? যদি লক্ষ্মীধর না আসে, একবার তুমি আমার মাথায় হাত দিয়ে বলো লখাই লখাই তোমার কাছে আসেনি। না সরকা, তুমি আমায় এত করে দিব্যি দিও না। লখাই আমার কাছে এসেছে। এসেছে? ও তুমি মিথ্যে বললে? ভাবতে আমি অবাক হয়ে যাচ্ছি যে সরকা আমার আজ্ঞাকে দেবতা সমতুল্য ভেবেছে, আজ তুমি মিথ্যে কথা বললে। স্বামী গো, দাও, আমি তোমাকে আদেশ করছি, লখাইকে আমার হস্তে তুলে দাও। সঙ্গে করে নিয়ে যাবো আমি উজানির ভূমিতে শুভ পরিণয় করতে। আমি লখাইকে তোমার হস্তে তুলে দেব। আমি তোমায় নিষেধ করবো না, তুমি নিয়ে যাও আমার লখাইকে সেই উজানি নগরে। কিন্তু তার পরিবেশ জানো, জীবনের শেষ চাপাই আমার পূর্ণ করতে পারবে স্বামী। শেষ চাওয়া বলো? আরে কোনোদিনই তোমার কাছে চাইবো না। চম্পলা নগরে যেদিন থেকে এসেছি মধুমাতা হয়ে, যা কিছু চেয়েছি আমার চাওয়া তুমি পূর্ণ করেছো। হ্যাঁ করেছি, কিন্তু আজকে আমি আচল পেতে তোমার কাছে চাই। কি জানো, তুমি একটিবার তুমি মনসা পুজো করো। ভাবিনি যে তুমি আমার সম্পর্কে শেষ জীবনে চাইবে ওই মনুষ্যর তুল চরণে ভক্তির পুষ্পাঞ্জলি। আমি কুটিশ্বর পুত্র মরিতে মরিতে যাব না সকল, তথাপি না দেব ওই কাহানির চরণে ভক্তি। আমি যে পারবো না লখাইকে আমি তোমার হস্তে তুলে দিতে। লখাইকে তুলে দিতে পারবে না? আমি পারবো না। লখাইকে যদি তুলে না দাও তাহলে তুমি আমার মরা মুখ ভেবেছিলাম আজকের নিশে আমি আমার আচরণী ঢাকা দিয়ে তুমি ঘুমিয়ে রাখবো, কিন্তু পারলাম না বাবা। হলো না, মায়ের কাছে সন্তানের জন্য আচর আমার ছোট হয়ে গেছে। আমি লখাইকে তোমার হাতে তুলে দেব। তবে আর বিলম্ব কেন?
হস্তে আবার অর্পণ করে দাও। বাবা, তুমি যদি আমাকে বিদায় না দাও, পিতা আমার আত্মহত্যা করবে। আই বাছা, আমি হারিয়ে ফেলবো আমার পিতাকে। না ও কথা বলিস না। তাই তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও গো। দুহস্ত প্রসারিত করে আশীর্বাদ করো গো মা। স্বামী, হ্যাঁ, আমি লখাইকে তোমার হস্তে তুলে দিলাম। আমি গ্রহণ করলাম। তুই আমায় কথা দাও, বিয়ে সমাপ্ত হতে গেলে আমার লখাইকে এইভাবে করে আমার লখাইকে আমার হস্তে তুলে দেবে। আমি কথা দিলাম, বিবাহ সম্পূর্ণ হলে শুধু লখাইকে নয়, লখাইয়ের সঙ্গে নিয়ে আসবো লক্ষ্মীর প্রতিমার মতন বধূ মাতাকে। তবে দাও মা, দাও আমাকে প্রাণে খুলে আশীর্বাদ করো। প্রভাত হলে যেন তোমাকে আমি মা বলে ডাকতে পারি। বাছা, আমি সকল প্রজাবিন্দুদের সঙ্গে আমার মনে প্রাণ উদারে করে তোকে আশীর্বাদ করবো বাছা। চলাই লখাই, চলাই। বিদায় দিও ও জননী, আবার যেন ফিরে কাঁদিস না বাছা, তুই কাঁদিস না। লখাই রে, তুই কাঁদিস না। বিদায় দিও ও জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও জননী, আবার যেন ফিরে আসি। পিতৃগ পালনতে যাব মাগো আমি, পিতৃগ পালনতে যাব মাগো আমি। আশীর্বাদ করো মাগো তুমি। আবার যেন ফিরে আসি। তুই কাঁদিস না। বিদায় দিও ও জননী, আবার যেন ফিরে আসি। লখাই রে, তোর পিতা তোকে নিয়ে যাবার জন্য আজ সকলে বরযাত্রী সাথে নিয়ে তৈরি হয়ে রয়েছে। হে বাছা, আমি তোর জন্য সারাটা নিশ্চয় জেগে থাকবো। বিয়ে করতে যাবো মাগো ওই নায়ু জানি, বিয়ে করে এসে ডাকবো মা বলে আমি। লখাই, ডাকবো হে বাছা, বিয়ে করতে যাবো মাগো ওই নায়ু জানি, বিয়ে করে এসে ডাকবো মা বলে আমি। দুহস্ত তুলিয়া মাগো করো আশীর্বাদ, দুহস্ত তুলিয়া
আবার যেন ফিরে আসি, আবার যেন ফিরে আসি। ওগো আমার উজানি বাসী, ওগো আমার চম্পলা বাসী, সরকা মাতৃ স্নেহে লখাইকে দুগ্ধ পান করে আমার সঙ্গে যাবার অনুমতি দাও। সত্যি গো, লখাইকে আর আমি বাধা দেব না। লখাইকে দুধ কলা খাইয়ে দিয়ে আমি বিদায় করবো উজানি নগরীর পথে। এসো গো আমার চম্পলার মা বাসী, সকলে এসে লখাইকে দুধ পান করা, লখাইয়ের সঙ্গে গলা মিলিয়ে বিদায় করো। বিদায় বিদায়। লখাই যতক্ষণ আসবে না আমি মা শিবানী মন্দিরে লখাইয়ের জন্য, তোমার জন্য, আমার বৌমায়ের জন্য শুধু মঙ্গল কামনায় বসে তুমি থাকবো। তাই করবে। এসো স্বামী, কোথায় বন্ধুগণ? এসো তুমি। বাজাও বদ্ধ, ওঠাও দোলা, জয় শিব শম্ভো। জয় হর গৌরীর জয়।